নমস্কার বন্ধুরা, চন্দনা কুকি স্টাইলে সকলকে স্বাগত। আজ চলে এসেছি নিরামিষ কুমড়োর রেসিপি নিয়ে। ছোট থেকে বড় সবাই এই রেসিপিটি কিন্তু খুব ভালো খাবে। এমনকি যারা কুমড়ো খেতে পছন্দ করে না তাদেরকেও ঠিক এরকমভাবে রান্না করে দিলে বারবার চেয়ে চেয়ে খাবে। শুধু ভাত নয়, রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গেই কিন্তু ঠিক এরকমভাবে কুমড়োর রেসিপি খেতে খুবই ভালো লাগবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। তো এই রান্নাটার জন্য আমি এখানে 500 গ্রাম কুমড়োকে আগে ভালো করে ধুয়ে তারপরে খোসা সহ ঠিক এরকমভাবে কেটে নিয়েছি। তারপর গ্যাসের ওপরে কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল চামচ সরষের তেল। রান্নাটা আমি সরষের তেলেই করছি, এতে করে রান্নাটা খেতে বেশি ভালো লাগবে। এখন তেলটা ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে কেটে রাখা কুমড়োগুলোকে ভেজে নেব। এখন ভাজার সময় আমি কোনো রকম লবণ দিলাম না। লবণ দিলে কুমড়োটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আর ভাজতে গেলে কড়াইয়ের মধ্যে লেগে যাবে। তাই কোনো রকম লবণ না দিয়েই গ্যাসের আঁচটা বাড়িয়ে দিয়ে কুমড়োগুলোকে ভেজে নিচ্ছি। এখন কুমড়োটা ঠিক এরকমভাবে ভাজা হয়ে গেছে, এবার তুলে রাখবো। বন্ধুরা, কুমড়োর রেসিপিতে আমরা অনেকভাবেই খেয়েছি, তবে ঠিক এইরকমভাবে একবার খেয়ে দেখুন। কম মশলায় খেতে দারুণ সুস্বাদু হয়। কুমড়োটা তুলে নেওয়ার পরে আমি কড়াইয়ের মধ্যে আরও 1 টেবিল চামচ সরষের তেল দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ 5 ফোড়ন আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এখন ফোড়নটা একটু ভেজে নিচ্ছি। ফোড়ন থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোলে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আমি এখানে 2টো আলুকে ঠিক এরকমভাবে কেটে নিয়েছি। এখন এর মধ্যে আলুটাকেও একটু ভালো করে ভেজে নেব। এখন আলুটা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা। আমি এখানে 1 ইঞ্চি সাইজের আদা একটু শিলের মধ্যে বেটে রেখেছিলাম। এখন আদাটাকেও আলুর সাথে একটু ভেজে নিচ্ছি। আলুর সাথে আদাটা একটু ভেজে নেওয়ার পরে আদার কাঁচা গন্ধটা চলে গেলে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। আমি এখানে একটা বড় সাইজের টমেটোকে আগে থেকে কেটে রেখেছিলাম। এখন টমেটোটা দিয়ে আলুর সাথে আবার কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। এখন লবণ আর হলুদটা দিয়ে আবার সব কিছু একসাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। সব কিছুকে একসাথে খুব ভালো করে কষিয়ে নিয়েছি আর এখন দেখো টমেটোগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা কুমড়ো। কুমড়োটা দেওয়ার পরে আবার একটু সময় কষিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে কষানো হয়ে গেলে এবার দিয়ে দিচ্ছি জল। আমি এখানে 2 কাপ পরিমাণ জল দিচ্ছি। এখন জলের সাথে সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে মোট 2 কাপ পরিমাণ জল দিচ্ছি, এতে করে আলুগুলো বা কুমড়ো ভালো করে সেদ্ধ হয়ে যাবে। এখন ঢাকা দিয়ে 5 মিনিট মতো রান্না করছি। ফিরে এসেছি 5 মিনিট পর। এখন ঢাকনাটা খুলে আবারও ভালো করে সব কিছু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখন আমাদের আলু আর কুমড়ো সব কিছুই ভালো করে সেদ্ধ হয়ে গেছে। বন্ধুরা, কুমড়ো আলুর এই নিরামিষ রেসিপিটা একবার বাড়িতে রান্না করে খেয়ে দেখুন, বারবার খেতে ইচ্ছে করবে। কম মশলায় এই রান্নাটা খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি, এতে করে স্বাদটা আরও ভালো আসবে। এখন চিনিটা দিয়ে মিশিয়ে নিচ্ছি। এবার এখানে একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 2টো শুকনো লঙ্কা, 2টো এলাচ আর 1 চামচ গোটা জিরে। এখন সব কিছুকে শুকনো খোলায় একটু ভেজে নেব। এখন মশলাটা ভেজে নেওয়া হয়ে গেছে, এবার নামিয়ে ঠান্ডা করে তারপরে গুঁড়ো করে নেব। ভাজা মশলাটা ঠান্ডা হয়ে গেলে গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই ভাজা মশলাটা দিলে কুমড়োর এই রেসিপির স্বাদটা দ্বিগুণ বাড়িয়ে দেয়। এখন মশলাটা দিয়ে আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। শুধু ভাত দিয়ে নয়, রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গেই কিন্তু এই রেসিপিটি খেতে দুর্দান্ত লাগবে। তো এখন আমাদের একেবারে কম মশলায় এই নিরামিষ কুমড়ো আলুর রেসিপি কিন্তু একেবারেই তৈরি হয়ে গেছে। আর এখন দেখেই বুঝতে পারছেন যে রেসিপিটা কতটা লোভনীয় হয়েছে। তো আজকের মতন এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।